শিবায় সন্তায় করণাত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। শিবরাত্রির ব্রতকথা ও পাঁচালী। অতি মনোরম নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। কিবা শোভায় অপরূপ কৈলাস পর্বতে, তুলনা পারে না দিতে কেহ এ জগতে। বৃক্ষ সব ফুলে ফলে সদা সুশোভিত, কোকিলের কুহু স্বরে সদা মুখরিত। পদ্মবনে সুশোভিত পুষ্প সুশোভন, অলিকুল সদা সেথা করে গুঞ্জরণ। সদা সেথা নৃত্য করে অপ্সরা সকলে, সুমধুর পান করে গন্ধর্ব সকলে। বেদগান করে বসে মুনি ঋষিগণ, কার সাধ্য পারে সেথা করিতে বর্ণন। পর্বতে সেই মহেশ্বর বসিয়া সেখানে, আনন্দে ছিলেন তিনি নানা আলোচনে। অকস্মাৎ দেখা করে দেবী দাক্ষায়ণী, বলে প্রভু কিসে তুষ্ট হবেন আপনি। সাধু সাধু বলে দেবী পঞ্চানন, সবে মিলে শুনো তার সব বিবরণ। এত পূজা যত কিছু আছে যে শাস্ত্রেতে, শিবরাত্রি ব্রত তুল্য নাহি এ জগতে। এই পুণ্যময় ব্রত করে যেই জন, দেহ অন্তে শিবলোকে করে আগমন। পার্বতী জিজ্ঞাসা করে দেব মহেশ্বরে, ব্রতের বিধান প্রভু বলুন আমারে। শিব কয়ে হে পার্বতী শোনো বলি তবে, ব্রত পূর্ব দিনে ব্রতী ভবিষ্যন্ন খাবে। বিছানায় শোবে নাই শয়নের কালে, শয়ন করিবে ব্রতী খড় বা কম্বলে। শিবরাত্রি দিনে ব্রতী রবে উপবাসী, সন্ধ্যাকালে বসিবে পূজা স্থানে আসি। গঙ্গা মাটি বিল্লপত্র ফুল গঙ্গা জল, দধি দুগ্ধ ঘৃত মধু রাখিবে সকল। সুপক্ষ কদলী ফল সঙ্গেতে রাখিবে, সাধ্য মতো নৈবেদ্যাদি সঙ্গেতে আনিবে। ধূপ প্রদীপ জ্বালি রাখিবে তথায়, তারপরে ভক্তি ভরে বসিবে পূজায়। গঙ্গা মাটি দিয়ে ব্রতী যতন করিয়া, চারি শিব গঠন করিবে তাহা দিয়া। এক এক শিব লয়ে এক এক প্রহরে, অর্চনা করিবে ব্রতী অতি ভক্তি ভরে। সন্ধ্যা বন্দনাদি সব করি সমাপন, ভক্তিতে করিবে পূজা যত ব্রতীগণ। দুধ স্নান করাইয়া প্রথম প্রহরে, তারপরে অর্ঘ্য দিয়া পূজিবে আমারে। দ্বিতীয় প্রহরে দধি স্নান করাইবে, তারপরে অর্ঘ্য দিয়া যতনে পূজিবে। ঘৃত স্নান করাইবে তৃতীয় প্রহরে, করিবে আমার পূজা সাধ্য উপাচারে। চতুর্থ প্রহরে মধু স্নান করাইবে, তাহাতে তুষ্ট শুনো বলি সবে শিবে। অবশ্য করিবে সবে রাত্রি জাগরণ, পরদিন ব্রত কথা করিবে শ্রবণ। সাধ্যমতো ব্রাহ্মণেরে ভোজন করাবে, ভোজনের শেষে তারে দক্ষিণা দানিবে। অবশেষে নির্মাল্য লইয়া
ব্রতীগণ, যত ব্রতীগণ সব করিবে পারণ। শিবরাত্রি ব্রত পূজা যেই জন করে, শিবলোক প্রাপ্ত হয় মরণের পরে। পুনর্বার জন্ম তার হয় না ধরায়, এই ব্রত ফলে তার সর্বপাপ ক্ষয় হয়। দান যজ্ঞ পূজার্চনা তার তপস্যাতে, এ ব্রতের কিছু ফল না পারে লোভিতে। শিবরাত্রি ব্রত ফলে দেব গজানন, সপ্তদ্বীপা পৃথিবী হয়েছে রাজন। শুনো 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 এবে গিরিরাজের তনয়া, ব্রতের মাহাত্ম বলি শুনো মন দিয়া। বারাণসী ধাম মাঝে শুনো হে সতী, খর্বাকৃতির এক বায়াত করিত বসতি। চক্ষু আর কেশ তার পিঙ্গল বর্ণন, গাত্রবর্ণ কালো আর হিংসা পরায়ণ। হিংসা সে করিত সদা সব প্রাণীগণে, অস্ত্র দিতে পূর্ণ ছিল তাহারও ভবনে। একদিন সেই বেদ বন মধ্যে গেল, নানাবিধ পশু হত্যা সেখানে করিল। মাংস ভার লয়ে কাঁদে সে বেদ তখন, গৃহে ফিরিবার তরে করিল গমন। মাংস ভার লয়ে বেদ খুব ক্লান্ত হইয়া, শয়ন করিল এক বৃক্ষ তলে গিয়া। কিছুক্ষণ মধ্যে বেদ নিদ্রিত হইল, হেন কালে সূর্যদেব অস্তা চলে গেল। ধীরে ধীরে নেমে আসে সন্ধ্যার আধার, বনভূমি হইল গাঢ় অন্ধকার। অকস্মাৎ সে বেদের নিদ্রাভঙ্গ হইল, তাড়াতাড়ি বৃক্ষতলে উঠিয়া বসিল। ঘোর অন্ধকার কিছু দেখা নাই যায়, কি করিবে বেদরাজ হইল নিরুপায়। বন মধ্যে শোনা গেল বাঘেরও গর্জন, ভয় পেয়ে বৃক্ষে বেদ উঠিল তখন। ভাগ্যক্রমে সেই বৃক্ষ বিল্ল বৃক্ষ ছিল, অতি কষ্টে বেদ সেই বৃক্ষেতে উঠিল। বৃক্ষ শাখে মাংস ভার যতনে বাঁধিয়া, বৃক্ষ পরে ভয়ে বেদ রহিল বসিয়া। রাত্রিতে শিশিরে জলে সর্বাঙ্গ ভিজিল, ক্ষুধার্ত শীতার্থ বেদ জাগিয়া রহিল। বৃক্ষ মূলে ছিল শিবলিঙ্গ প্রতিষ্ঠিত, এক বিল্লপত্রে তাহে হইল পতিত। ব্যাধগাত্রে স্পর্শে এক পত্র ভগ্ন হইল, হিমবিন্দু সহ তাহা লিঙ্গে পড়েছিল। শিব চতুর্দশী তিথি সেই দিন ছিল, ব্রতের পুণ্যের ফল সে বেদ লোভিল। বেদ প্রতি তুষ্ট আমি হইনু তখন, পরদিনই গৃহে বেদ করিল গমন। এইভাবে একে একে দিন কেটে যায়, উপস্থিত হইল বেদের অন্তিম সময়। যমদূত আসি তথা উপস্থিত হইল, দৃঢ় পাশে বাঁধিবারে উদ্যত হইল। হেন কালে শিবদূত গিয়া সেই স্থানে, বাধা দান করে তারা যমদূত গণে। শিবদূত যমদূতে কলহ বাঁধিল, শিবদূত শেষে বেঁধে কৈলাসে আনিল। তার পাল ছিল নন্দী কৈলাসপুরীতে, যমদূত গণ তারে লাগিল বলিতে। এই বেদ ছিল ক্রূর জীবহিংসাকারী, ধর্মকর্মে মানে নাই সদা পাপাচারী। হেন মহাপাপী বেদ কিসেরও কারণ, দেহর অন্তে শিবলোকে করে আগমন। যমদূত গণে নন্দী করিয়া সান্ত্বনা, একে একে পূর্ব কথা করিল বর্ণনা। নিরুপায় বেদ শিব চতুর্দশী দিনে, কিরূপেতে ব্রত
পড়েছিল ঘোর বনে। মহাপাপী এই বেদ, মিথ্যা কথা নয়, তথাপি ব্রতের ফলে এসেছে হেতায়। শুনিয়া ব্রতের কথা যমদূতগণ, মহানন্দে যমলোকে করিল গমন। অতঃপর মহাদেব বলেন উমারে, শিবরাত্রি ব্রত কথা বলিনু তোমারে। শুনিয়া পার্বতী ইহা প্রশংসা করিল, সকলের কাছে তাহা প্রকাশ করিল। ব্রতের মাহাত্ম শুনি দেব ঋষিগণ, মর্তধামে এই ব্রত করে প্রচারণ। শিবের সমান আর দেব কেহ নাই, অশ্বমেধ সমযোগ্য আর যোগ্য নাই। গঙ্গা তুল্য তীর্থ নাই, জানিবে কে মনে। শিবরাত্রি সমব্রত নাই ত্রিভুবনে। শিব রহস্য এই পুণ্যব্রত কথা, সংস্কৃত ভাষাতে ইহা রহিয়াছে গাথা। তাহা হইতে সংগ্রহ করিয়া সযতনে, শিবরাত্রি ব্রত কথা শক্তিপদ ভনে। শিবরাম শিব দুর্গা বল ভাই সবে, এ ভব বন্ধন মুক্ত অবশ্যই হইবে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। জয় শিব শঙ্কর, জয় শিব শঙ্কর, জয় শিব শঙ্কর, জয় শিব শঙ্কর। জয় বাবা ভোলানাথ, জয় শিব ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় শিব ভোলানাথ। জয় বাবা ভোলানাথ, জয় শিব শম্ভু, জয় বাবা ভোলানাথ, জয় শিব শম্ভু। ওম নমঃ শিবায় শান্তায় কারণাত্রায় হেতবে, নিবেদয়ামি চাত্মানাং তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।